ভূমিকম্প। মানব সভ্যতার শুরু থেকে ভূমিকম্প এক বিরাট আতঙ্কের নাম। ভূমিকম্প কখন হবে, কত বড় হবে এবং এর পরিণাম কি হবে, এখনো বিজ্ঞানীরা সঠিকভাবে তা বের করতে পারেননি। আজকের লাইট অ্যান্ড ডার্ক স্টোরি চ্যানেলে আমরা ভূমিকম্প সম্পর্কে বিস্তারিত জানবো। তো যুক্ত থাকুন আমাদের লাইট অ্যান্ড ডার্ক স্টোরি চ্যানেলের সঙ্গে এবং দেখতে থাকুন। ভূমিকম্প সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে টেকটনিক প্লেট সম্পর্কে। যদি পৃথিবীকে একটি আম সদৃশ ধরি, আমকে যদি আমরা মাঝ বরাবর কাটি, আমের তিনটি অংশ পাওয়া যাবে। ঠিক পৃথিবীকে মাঝ বরাবর কাটলে তিনটি অংশ পাওয়া যাবে। 1 নম্বর ক্রাস্ট বা উপরের স্তর, 2 নম্বরটি হচ্ছে ম্যান্টেল এবং 3 নম্বরটি হচ্ছে কোর। ম্যান্টেলকে আবার দুই ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে আপার ম্যান্টেল অ্যান্ড লোয়ার ম্যান্টেল। আপার ম্যান্টেল হলো সলিড জাতীয় পদার্থ এবং লোয়ার ম্যান্টেল হলো সেমি লিকুইড পদার্থ। স্কুলে আমরা জেনে এসেছি যে পদার্থের তিনটি অবস্থা রয়েছে, কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা, কিন্তু এটি মোটেও সঠিক নয়। পদার্থের আরও একটি অবস্থা রয়েছে যেখানে পদার্থের অবস্থাটি হচ্ছে কঠিন এবং তরলের মাঝামাঝি, একে বলা হয় সেমি লিকুইড অবস্থা। ক্রাস্ট এবং আপার ম্যান্টেলকে একসাথে বলা হয় লিথোস্ফিয়ার এবং এই লিথোস্ফিয়ারটি আরেক নাম হচ্ছে টেকটনিক প্লেট। আমাদের পৃথিবীতে মোট 7টি বড় প্লেটে এবং 8টি ছোট প্লেটে বিভক্ত করা হয়। 7টি বড় প্লেটের মধ্যে হচ্ছে নর্থ আমেরিকান প্লেট, সাউথ আমেরিকান প্লেট, ইউরো এশিয়ান প্লেট, আফ্রিকান প্লেট, অস্ট্রেলিয়ান প্লেট, অ্যান্টার্কটিকা প্লেট এবং প্যাসিফিক প্লেট। এই প্লেটগুলো যে স্থানে মিলিত হয় সেই স্থানটিকে বলা হয় রিং অফ ফায়ার। রিং অফ ফায়ারের মধ্যে যে দেশগুলো রয়েছে সেগুলো হচ্ছে জাপান, ইন্দোনেশিয়া, চিলি, কানাডা ও ইউএসের কোস্ট লাইন, এবং এই রিং অফ ফায়ারের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে গণ্য করা হয়। এবং এই প্লেটগুলো যেভাবে জায়গা পরিবর্তন করছে তাকে 3টি ভাগে বিভক্ত করা হয়: কনজারভেটিভ লাইন, ডিস্ট্রাকটিভ লাইন এবং কনস্ট্রাকটিভ লাইন। কনস্ট্রাকটিভ অর্থ হলো অপসারী, অর্থাৎ দুটি টেকটনিক প্লেট একটি থেকে অপরটি পরস্পর হতে দূরে সরে যাচ্ছে। এর উৎকৃষ্ট উদাহরণ হিসেবে আমরা আটলান্টিক মহাসাগরের উদাহরণটি নিতে পারি, এবং এর ফলে আটলান্টিক মহাসাগরের আকার 2 থেকে 20 ফুট পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আগ্নেয়গিরির সৃষ্টি। আগ্নেয়গিরির সৃষ্টি হওয়া এবং এটি একটি জটিল ব্যাপার এবং এর সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও পরে নিয়ে আসছি। ডিস্ট্রাকটিভ অর্থ হচ্ছে অভিসারী বা দুটি টেকটনিক প্লেটের পরস্পর সংঘর্ষ, অর্থাৎ দুটি টেকটনিক প্লেট একটির সাথে আরেকটি পরস্পর সংঘর্ষ করে ভূমিকম্প সৃষ্টি করবে। এবং এইটির অন্যতম একটি উদাহরণ হিসেবে চীনে 1920 সালে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ভূমিকম্প, যা রিক্টার স্কেলে 8.3 মাত্রা এনে দিয়েছিল এবং এর ফলে প্রায় 2 লক্ষ মতো মানুষ মারা গিয়ে থাকে। কনজারভেটিভ অর্থ হলো নিরপেক্ষ, অর্থাৎ দুটি টেকটনিক প্লেট হয় একই সাথে অথবা একটি অপরটির বিপরীত দিকে চলাচল করছে, তবে ভিন্ন গতিতে। এর অন্যতম একটি উদাহরণ হলো ক্যালিফোর্নিয়ার স্যান আন্দ্রেস ফল। বৃষ্টিস্নাত দিনে আপনারা দেখলেন আমরা ভূমিকম্প নিয়ে কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। ভূমিকম্প এত গভীর একটা বিষয় যেটা নিয়ে সংক্ষিপ্ত ভিডিওতে পুরোপুরি ব্যাখ্যা করা আদৌ সম্ভব বলে আমার মনে হয় না। তবুও আমরা পরবর্তী ভিডিওগুলোতে চেষ্টা করব আরও ডিপ বিষয়গুলো নিয়ে আলোচনা করার, এবং ততক্ষণ পর্যন্ত আমাদের লাইট অ্যান্ড ডার্ক স্টোরি চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এটা টাইপ লাইনে এবং বন্ধুদেরকে জানিয়ে দিন আমাদের এই চ্যানেল সম্পর্কে।